চা খাবো রে, চা খাবো চিনি ছাড়া, একটা চিনি ছাড়া, চিনি ছাড়া। একটা চিনি ছাড়া, একটা চিনি। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা চিত্তবাবু চায়ের দোকান। আমি কি ভুল বলেছি? হ্যাঁ ঠিক বলেছি, চিত্তবাবুর চায়ের দোকান। তো এটা হচ্ছে ধর্মতলা ডেকার্স লেন, প্ল্যানেট ধর্মতলা ডেকার্স লেন, প্ল্যানেট ধর্মতলা ডেকার্স লেন। এটা মোটামুটি স্ট্রিট ফুড মার্কেটই বলা চলে এই গলিটা বা এই প্যানেলটা, মানে ম্যাক্সিমামই স্ট্রিট ফুড বিক্রি হয়। তো যেখানে দাঁড়িয়ে আছি এটা চিত্তবাবুর চায়ের দোকান, বেশ ভালো চা বানায়। তো চা খেতে এসছি, দেখি চিত্তবাবু আমাদের কি চা খাওয়ায়। সাইকোলজি কি বলুন তো, আমার আগে সুপারটা বলুন, সব আমি সেভ করে আবার যাবো তোমার 10 টাকার ফোন পড়ে গেছে। প্ল্যান তো আমার আমি কাজ করি, না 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 প্ল্যান আমার দাঁড়িয়ে যেতে দেখতে পাচ্ছেন না, দেখবেন না ওই দাদা আমার চিনি ছাড়া চাটা কোথায়? চিনি ছাড়া, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চিনি দিয়েই খাবো, অসুবিধা নেই। তুমি চিনি ছাড়া খেয়ে ফেলেছো, আমি চিনি দিয়েই খাবো, কোনো অসুবিধা নেই জানি। আরে চিত্ত দাদা একদম চিনি দিয়ে খাওয়াবে, কি হয়েছে একটু না হয় বাড়বে সুগার। কিচ্ছু অসুবিধা নেই, আরে খাবো চিনি। ওখানে আগে চাটা দাও, ঠিক আছে ওইখানে দিচ্ছি, এখানে সবার লাস্টে দিব। আমাকে দাও। চিত্তবাবু ঠিকই বুঝছে, ওখানে সব লাস্টে দেবে। পিছনে চা বাড়া আগে, চিত্তবাবু আমাকে চা সবচেয়ে শেষে দেবে। আমি চিত্তবাবু চালাকি ঠিকই বুঝে ফেলেছি, আমি ওনাকে ওনার চালাকির সঙ্গে সাপোর্ট দিচ্ছি। স্যার কত গো? আমার এত লাগবে না উকিল বাবু, আজকে হয়ে গেল তো নাকি? आप मीठा खाएंगे, मीठा वाला खाइए ना, आप जो दीजिएगा वो खा लेंगे, कोई बात नहीं है। मीठा खाइए, मीठा खा लेंगे आप। চিত্তবাবু আমাকে চা দিল। দাদা এই চায়ের দাম কত? এটা চিত্তদা এটা কত দাম এটা? হ্যাঁ 8 টাকা। 8 টাকা চিত্তদার চা, 8 টাকা। এই কাপ দিয়েছে 8 টাকা। চিত্তদা যে 1 কাপ চা দিয়েছে সে চায়ের দাম 8 টাকা। তো আমার মনে হয় যে 8 টাকার চা খুব খারাপ হবে মনে হয় না, খেয়ে দেখি। ইটস গুড। কেমন আছেন? 48 বছর খাচ্ছেন আপনি এই দোকানে চা খাচ্ছেন কত বছর ধরে? 48 years, 48 years। আমার এই দা, আমি তো এতক্ষণ ওনাকে চিত্তদা মনে করেছিলাম। অসুবিধা নেই, আমরা সবাই চিত্তদা, আমরা সবাই চিত্তদা, অসুবিধা নেই। তো আমার এই ভাই চিত্তদার এখানে চা খাচ্ছে 48 বছর ধরে। এখন আমার বয়স 76 বছর, 76 নাও। আপনার বয়স কত চলছে? 76 আমি কত হবে? 70 হ্যাঁ 70। ওকে ভালো, আপনি একবার এসে খেয়ে দেখেন। 8 টাকা দাম চায়ের। কলকাতায় যদি বেড়াতে আসেন বা যেখান থেকে আসেন, আপনি যদি লন্ডনে থাকেন বা ইউএসএ থাকেন, যদি কলকাতায় বেড়াতে আসেন তাহলে এই চিত্তদার চায়ের দোকানে এই ডেকার্স প্লেসে এসে 1 কাপ চা খেয়ে যান। আমার মনে হয় যে দামের তুলনায় অনেক বেশি কিছু পাবেন।